श्रीमद् भगवत गीता तृतीय अध्याय कर्मयोग। अर्जुन उवाच, ज्यायसि चेत् कर्मणस्ते मता बुद्धिर्जनार्दन, तत्किं कर्मणि घोरे माम नियोजयसि केशव। अर्जुन बोललेन, हे जनार्दन, हे केशव, यदि तुम्हार मते भक्ति विषय बुद्धि कर्म थेके श्रेयतर हय, ताहले केन आमाके भयानक युद्धे नियुक्त हवार जन्य प्ररोचित करछो। व्यामिश्रेणेव वाक्येन बुद्धिं मोहयसीव मे, तदेकं वद निश्चित्य येन श्रेयोऽहमाप्नुयाम्। तुमि जेन सन्देहजनक रूपे प्रतियमान वाक्येर द्वारा आमार बुद्धि विभ्रांत करछो, ताई दया करे आमाके निश्चित भावे बोलो कोनटि आमार पक्षे सबचेये श्रेयस्कर। श्री भगवान उवाच, लोकेस्मिन् द्विविधा निष्ठा पुरा प्रोक्ता मया नघ, ज्ञान योगेन सांख्यानाम कर्म योगेन योगिनाम। परमेश्वर भगवान बोललेन, हे निष्पाप अर्जुन, आमि इतिपूर्वे व्याख्या करेछि जे दुई प्रकार मानुष अध्यात्म चेतना उपलब्धि करते चेष्टा करे। किछु लोक दार्शनिक ज्ञानेर आलोचनार माध्यमे নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। ন কর্মণাম অনারম্ভান নাইষ্কর্ম্যম পুরুষোস্নুতে, ন চ সন্ন্যাসনাদ এব সিদ্ধিম সমধি গচ্ছতি। কেবল কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না। नहि कश्चित् क्षणम् अपि जातु तिष्ठत्यकर्मकृत्, कार्यते ह्यवसः कर्म सर्वः प्रकृतिजैर्गुणैः। सकलेई असहाय भावे मायाजात गुण समूहेर द्वारा प्रभावित हये कर्म करते बाध्य हय, ताई कर्म ना करे क्षणकालो थाकते पारे ना। कर्मेन्द्रियाणि संयम्य य आस्ते मनसा स्मरन्, इंद्रियार्थान विमूढ़ात्मा मिथ्याचार स उच्यते। जे मूढ़ व्यक्ति पंच कर्मेन्द्रिय संयत करे मने मने शब्द रस आदि इंद्रिय विषयगुली स्मरण करे, से अवश्य निजेके विभ्रांत करे एवं ताके मिथ्याचारी भंड बला हये थाके। यस्त्विन्द्रियाणि मनसा नियम्यारभतेर्जुन, कर्मेन्द्रियैः कर्मयोगम् असक्तः स विशिष्यते। किन्तु जिनि मनेर द्वारा इन्द्रियगुलिके संयत करे अनाशक्तभावे कर्म अनुष्ठान करेन, तिनि पूर्वोक्त मिथ्याचारी अपेक्षा अनेक गुणे श्रेष्ठ। नियतं कुरु कर्मत्वं कर्मज्यायो ह्यकर्मणः, शरीरयात्रापि च ते न प्रसिद्ध्येद् अकर्मणः। तुमि शास्त्रोक्त कर्म अनुष्ठान करो, केनना कर्म त्याग थेके कर्म अनुष्ठान श्रेय। कर्म ना करे केउ देह यात्राओ निर्वाह करते पारे ना। यज्ञार्थात् कर्मणोऽन्यत्र लोकोऽयं कर्म बंधन, तदर्थं कर्म कौन्तेय मुक्तसंगः समाचर। विष्णुर प्रीति सम्पादन करार जन्य कर्म करा उचित, ता ना हले कर्म जीवके जड़जगतेर बंधने आबद्ध करे। ताई हे कौन्तेय, भगवानेर सन्तुष्टि विधानेर जन्यई केवल तुम्हार कर्तव्य कर्म अनुष्ठान करो एवं तार फले तुमी सदा सर्वदा जड़जगतेर बंधन थेके मुक्त थाकते पारबे। सह यज्ञाः प्रजाः सृष्ट्वा पुरोवाच प्रजापतेः, अनेन प्रसविष्यध्वम् एष वोऽस्त्विष्ट कामधुक्। सृष्टिर प्रारम्भे परमेश्वर भगवान यज्ञ सह प्रजा सृष्टि करे बोलेछिलेन, एई यज्ञेर द्वारा तोमरा सर्वदा समृद्ध हओ, एई यज्ञ तोमादेर समस्त अभीष्ट पूर्ण करबे। देवान् भावयतानेन ते देवा भावयन्तु वः, परस्परं भावयन्तः श्रेयः परमवाप्स्यथ। तोमादेर यज्ञ अनुष्ठाने प्रीत हये देवतारा तोमादेर प्रीति साधन करबेन, এইভাবেই পরস্পরের প্রীতি সম্পাদন করার মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করবে।
इष्ठान भोगान हि वो देवा दास्यन्ते यज्ञभाविता तैर्दत्तान अप्रदायैभ्यो यो भुङ्क्ते स्तेन एव सः। यज्ञेर फले सन्तुष्ट हये देवतारा तोमादेर बांछित भोग्य वस्तु प्रदान करबे। सुतरां देवतादेर देवा वस्तु देवतादेर निवेदन ना करे जिनि भोग करें तिनि निश्चय चोर। यज्ञाशिष्टा शिनः सन्तो मुच्यन्ते सर्वकिल्बिषैः भुञ्जते ते त्वघं पापा ये पचन्त्यात्मकारणात्। भगवत भक्तरा समस्त पाप थेके मुक्त हन कारण तारा भगवान के निवेदन करे अन्नादि ग्रहण करें। जारा केवल स्वार्थपर हये निजेदेर इंद्रिये तृप्तिर जन्य अन्न पाप करे तारा केवल पाप भोजन करे। अन्नाद् भवन्ति भूतानि पर्जन्याद् अन्न संभवः यज्ञात् भवति पर्जन्यो यज्ञाः कर्म समुद्भवः। अन्न खे प्राणीगण जीवन धारण करे बृष्टि हवार फले अन्न उत्पन्न हय यज्ञ अनुष्ठान करार फले बृष्टि उत्पन्न हय शास्त्रोक्त कर्म थेके यज्ञ उत्पन्न हय। कर्म ब्रह्मोद्भवं विधि ब्रह्माक्षर समुद्भवं तस्मात् सर्वगतं ब्रह्म नित्यं यज्ञे प्रतिष्ठितं। यज्ञादि कर्म वेद थेके उद्बुद्ध हयेछे एवं वेद अक्षर परमेश्वर भगवान थेके प्रकाशित हयेछे अतएव सर्वव्यापक ब्रह्म यज्ञे प्रतिष्ठित हयेछे। एवं प्रवर्तितं चक्रं नानुवर्तयतीह यः अघायुर् इन्द्रियारामो मोघं पार्थ सजीवति। हे अर्जुन जे व्यक्ति এই প্রকারে ভগবান কর্তৃক প্রবর্তিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করেন না সেই ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। যস্ত্বাত্মরতির এব স্যাৎ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টঃ তস্য কার্যম ন বিদ্যতে। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট तार कोनो कर्तव्य नहीं। नैव तस्य कृतेनार्थो ना कृतेनेह कश्चन न चास्य सर्वभूतेषु कश्चिद् अर्थव्यपाश्रयः। आत्मानन्द अनुभवकारी व्यक्तिर इहजगते धर्म अनुष्ठानेर कोनो प्रयोजन नहीं एवं कर्म ना करार कोनो कारण नहीं ताकि अन्य कोनो प्राणीर उपर निर्भर करतेओ हय ना। तस्माद् असक्तः सततम् कार्यम कर्म समाचर असत्तो ह्याचरन कर्म परमाप्नोति पुरुषः। अतएव कर्म फलेर प्रति आसक्ति रहित हुए कर्तव्य कर्म सम्पादन करो अनासक्त हुए कर्म करार फले पराभक्ति लाभ करा जाए। कर्मणैव हि संसिद्धिम् आस्थिता जनकादयः लोकसंग्रहम् एवापि संपश्यन् कर्तुमर्हसि। जनक प्रभृति মহারাজারা কর্ম দ্বারা ভক্তিরূপ সংসিদ্ধি প্রাপ্ত হয়েছিলেন অতএব জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তোমার কর্তব্য কর্ম করা উচিত। যদ যদ আচরতে শ্রেষ্ঠস তদ তদ এবেতরো জনঃ সয়ত প্রমাণম কুরুতে লোকস্তদ অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরাও তার অনুসরণ করেন তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন অন্য লোকে তাঁরই অনুসরণ করে। নমে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন নানাবাপ্তম অবাপ্তব্যম বর্ত এব চ কর্মণি। হে পার্থ এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই আমার অপ্রাপ্ত কিছু নেই এবং প্রাপ্তব্য কিছু নেই তবু আমি কর্মে ব্যাপৃত আছি। যদি হ্যহম ন বর্তেয়ম জাতু কর্মণ্যতন্দ্রিতঃ মম বর্তমানু বর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। হে পার্থ আমি যদি অননাশ হয়ে শুভ কর্মে প্রবৃত্ত না হই তবে আমার অনুবর্তী হয়ে সমস্ত মানুষই কর্ম ত্যাগ করবে। উৎসীদেয়ুর ইমে লোকা ন কুর্যাম কর্ম চেদহম संकरस्य च कर्तास्याम उपहन्याम इमाः प्रजाः। आमी जदि कर्म ना करी
তাহলে এই সমস্ত লোক উৎসন্ন হবে। আমি আদি সামাজিক বিশৃঙ্খলার কারণ হব এবং তার ফলে সমস্ত প্রজা বিনষ্ট হবে। সক্তা কর্মণ্য বিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত কুর্যাদ বিদ্বাংস তথা সক্তশ চিকীর্ষুর লোক সংগ্রহম। হে ভারত, অজ্ঞানীরা যেমন কর্মফলের প্রতি আসক্ত হয়ে তাদের কর্তব্য কর্ম করে, তেমনি জ্ঞানীরাও অনাসক্ত হয়ে প্রকৃত পথে মানুষকে পরিচালিত করার জন্য কর্ম করবেন। না বুদ্ধিভেদম জনয়েত অজ্ঞানাম কর্মসঙ্গিনাম জোষয়েত সর্বকর্মাণি বিদ্বান যুক্ত সমাচরণ। জ্ঞানবান ব্যক্তিরা কর্মাসক্ত জ্ঞানহীন ব্যক্তিদের বুদ্ধি বিভ্রান্ত করবেন না, তারা ভক্তিযুক্ত চিত্তে সমস্ত কর্ম অনুষ্ঠান করে জ্ঞানহীন ব্যক্তিদের কর্মে প্রবৃত্ত করবেন। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢাত্মা কর্তাহম ইতি মন্যতে। মহাচ্ছন্ন জীব প্রাকৃত অহংকার বশত জরা প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এইরকম অভিমান করে। তত্ত্ববিত্তু মহাবাহ গুণ কর্ম বিভাগয়োঃ গুণা গুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। হে মহাবাহ কর্তব্য ব্যক্তি, ভগবদ ভক্তিমুখী কর্ম এবং সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখ ভোগাত্মক কার্যে প্রবৃত্ত হন না। প্রকৃতির গুণ সম্মূঢা সজ্জন্তে গুণকর্মসু তান অকৃৎস্ন বিদো মন্দান কৃৎস্ন ভিন্ন বিচালয়েত। জরা প্রকৃতির ত্রিগুণের দ্বারা মহাচ্ছন্ন হয়ে অজ্ঞান ব্যক্তিরা জাগতিক কার্যকলাপে প্রবৃত্ত হয়, কিন্তু তাদের সেই কর্ম নিকৃষ্ট হলেও তত্ত্বজ্ঞানী পুরুষেরা তাদের বিচলিত করেন না। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা নিরাশীর নির্মমো ভূত্বা যুদ্ধস্য বিগতজ্বরঃ। অতএব হে অর্জুন, তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করে অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে মমতাশূন্য নিষ্কাম ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। ইয়ে মে মতম ইদম নিত্যম অনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্তো ন সূয়ন্তো মুচ্যন্তে তেপি কর্মভি। আমার নির্দেশ অনুসারে শ্রদ্ধাবান এবং মাৎসর্য রহিত হয়ে যিনি তার কর্তব্য কর্ম অনুষ্ঠান করেন তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হন। ইয়ে ত্বেতদ অভ্যসূয়ন্তো নানুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢাংস্তান বিধি নষ্ঠান অচেতসঃ। কিন্তু যারা অসূর্যাপূর্বক আমার এই উপদেশ পালন করেন না, তাদের সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। সদৃশম চেষ্টতে স্বস্যা প্রকৃতির জ্ঞানবানপি প্রকৃতিম যান্তি ভূতানি নিগ্রহ কিম করিষ্যতি। জ্ঞানবান ব্যক্তি ও তাঁরা প্রকৃতি অনুসারে কার্য করেন, কারণ সকলেই তাদের স্বীয় স্বভাবকে অনুগমন করেন, সুতরাং দমন করে কি লাভ হবে। ইন্দ্রিয়স্যেন্দ্রিয়স্যার্থে রাগদ্বেষৌ ব্যবস্থিতৌ তয়োর্ন বশম আগচ্ছেত তৌ হ্যস্য পরিপন্থিনৌ। সমস্ত জীবী ইন্দ্রিয় গ্রাহ্য বস্তুতে আসক্তি অথবা বিরক্তি অনুভব করে, কিন্তু এইভাবে ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়ের বশীভূত হওয়া উচিত নয়, কারণ তা পরমার্থিক প্রগতির পথে প্রতিবন্ধক। শ্রেয়ান স্বধর্মো বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহঃ। স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে উৎকৃষ্ট। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয় তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মের অনুষ্ঠান করা বিপজ্জনক। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তোয়ম পাপম চরতি পুরুষ অনিচ্ছন অপিবার্ষ্ণেয বলাদ ইব নিয়োজিত। অর্জুন বললেন, হে বাগ্ঞ, মানুষ কার দ্বারা চালিত হয়ে
অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়ে পাপাচরণে প্রবৃত্ত হয়। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজোগুণ সমুদ্ভব মহাশনো মহাপাপমা বিধ্যেনম ইহ বৈরিণম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সম্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী এবং পাপাত্মক, কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। ধূমেনা ব্রিয়তে বহ্নির যথা দর্শো মলেন চ যথোল্পেনাবৃত গর্ভস তথা তেনেদমাবৃতম। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে এবং দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবসত্তা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আবৃতম জ্ঞানমেতেন জ্ঞানিনো নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয দুষ্পূরেণানলেন চ। কামরূপী চিরশত্রুর দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত, এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। ইন্দ্রিয়ানি মনোবুদ্ধির অস্যাধিষ্ঠানমুচ্যতে এতৈর্বিমোহয়ত্যেষ জ্ঞানমাবৃত্য দেহিনম। ইন্দ্রিয় সমূহ, মন এবং বুদ্ধি এই কামের আশ্রয়স্থল, যার মাধ্যমে কাম জীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। তস্মাত্ত্বম ইন্দ্রিয়ান্যাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপমানম প্রজহিহ্যেনম জ্ঞান বিজ্ঞান নাশনম। অতএব হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো। ইন্দ্রিয়াণি পরাণ্যাহুর ইন্দ্রিয়েভ্যঃ পরম মনঃ মনসস্তু পরা বুদ্ধির ইয়ো বুদ্ধেঃ পরতস্তু সঃ। স্থূল জড় পদার্থের থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয়, ইন্দ্রিয়ের থেকে মন শ্রেয়, মন থেকে বুদ্ধি শ্রেয় এবং আত্মা সেই বুদ্ধির থেকেও শ্রেয়। এবং বুদ্ধেঃ পরম বুদ্ধ্বা সংস্থভ্যাত্মানম আত্মনা জহিশত্রুম মহাবাহো কামরূপম দুরাসদম। হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয় মন এবং বুদ্ধির অতীত জেনে চিৎশক্তির দ্বারা নিকৃষ্ট বৃত্তিকে সংযত করে কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো।